वेलकम टू स्टूडेंट ट्यूटोरियल स्नेहर सकल छात्र छात्री शुभ नववर्ष प्रीति शुभेच्छा जानाई एवं आज के तुम्हारे आलोचना करब मॉडल एक्टिविटी टास्क 2022 जे सकल मॉडल एक्टिविटी टास्क दिए पश्चिम बंग शिक्षा पर्षद तरफ थे सेगुलो नहीं आलोचना करब तुम्हारा एक ही वीडियोते समस्त विषय वीडियो पे जा प्रथम बांगला नहीं आलोचना करब तुम्हारा देखते बांगलार प्रश्नटी एरपर हमें नहीं आलोचना करब इंग्रेजी तरह करवेश गणित तपर हे शेषे करबी स्वास्थ्य शारीरिक शिक्षा एक ही वीडियोते तुम्हारा समस्त किस पे जा चलो जरा जरा एखो पर्त चैनल के सबसक्राइब करनी चैनल के सबसक्राइब कर पाशे थका बेल बटने अल नोटिफिकेशन ऑन कराओ जरा जरा चैने नतून ताओ अवश्य ये चैनल के सबसक्राइब कर नाओ तुम्हारा खूब उपकृत हो एरपर तुम्हारे हमें सबजेक्ट भित्तिक समस्त किस प्रश्न उत्तर दिए जाब देखे नाओ प्रथम दिए मॉडल एक्टिविटी टास्क पंचम श्रेणी बांगला पूर्णमान पंद्रह देखे नाओ एके रही है ठीक उत्तर बेचे नहीं लेखो एक गुणितक तीन तरह देखे नाओ दर दागे रही है कि रही है दर दागे रही है नीचे प्रश्नगुल एक वाक्य उत्तर दाओ एक गुणितक तीन तीन प्रश्न रही है तीन दागे देखे नाओ कि रही है नीचे प्रश्नगुल संक्षिप्त उत्तर दाओ दुई गुणितक तीन छ नम्बर रही है तीन प्रश्न शेषे चार रही है कि नीचे प्रश्नटर उत्तर निजे भाषा लेख एक रही है तीन नम्बर चलो आप प्रश्नगुलो नहीं देखे नी की रही है उत्तर क्यों लिखे ये रकम भाव तुम्हारा सदा कागजे जेरक्स पेपारे लिखे तुम्हारा स्कूले जमा कर दे खूब भलो नम्बर पा देखो एक नम्बर प्रश्न ठीक उत्तर देखे नाओ मॉडल एक्टिविटी टास्क 2022 पंचम श्रेणी विषय बांगला पूर्णमान पंद्रह ठीक उत्तर बेचे नहीं लेख एक गुणितक तीन एके एक दशमिक एके रही है गल्पबुड़ो कवित गल्पबुड़ो एस चार्ट अपशन रही है तुम्हारा कयटाए दे शीतकाले शरतकाले शीतकाले बर्षाकाले ग्रीष्मकाले शीतकाले ठीक चिन्ह दिले ना जे रखम भाव लिखे ए रकम भाव लिखे देवे शीतकाले ख शीतकाले अपशने एक दशमिक दुई देखे नाओ देखि जदि जल्दी आए जल्दी शब्द अर्थ भोर बेला ताड़ाताड़ी छूटे घूम थेके उठे तेल उत्तर है ये उत्तर है ख एट ख उत्तर है ख ताड़ाताड़ी एरपर देखे नाओ एक दशमिक तीन प्रखर प्रत्युषे प्रखर शब्द अर्थ कय कनकने क्षय असह्य गय तीव्र घय आरामदायक उत्तर है कनकने क कहे कनकने कयर दागे एरपर देखे नाओ नीचे प्रश्नगुल एक वाक्य उत्तर दे एक गुणितक तीन दुई दशमिक एक गल्पबुड़ोर तोलपिटी कोथाय आछे उत्तर है गल्पबुड़ो तोलपिटी आछे तार कांधे एरपर देखे नाओ दुई दशमिक दुई गल्पबुड़ोर झोलाय कोन पहाड़ेर गल्प आछे गल्पबुड़ोर झोलाय कोड़ीर पहाड़ेर गल्प आछे दुई दशमिक तीन देखे नाओ एई थलिते बंदिनी थलिते के बंदिनी अवस्थाय आछे थलिते केशवती नंदिनी बंदिनी अवस्थाय आछे एरपर देखे नाओ नीचे प्रश्नगुलिर सठिक संक्षिप्त उत्तर दाओ दुई गुणितक तीन तीन प्रश्न रयेछे तीनेर दागे तीन दशमिक एके कि रयेछे गल्पबुड़ो दिनेर कोन समय गल्प शोनाते आसेन उत्तर हबे शीतेर कनकने भोर बेलाते गल्पबुड़ो गल्प शोनाते आसेन एरपर देखे नाओ तीन दशमिक दुई प्रश्न गल्पबुड़ोर मुखे व्यथा होयेछे केन उत्तर लिखबे एरकम भावे शिशु साहित्यिक कवि सुनिर्मल बसुर लेखा गल्पबुड़ो कविताय गल्पबुड़ो चेंचिये चेंचिये तार मुखे व्यथा होयेछे एरपर तीन दशमिक तीन देखे नाओ तीन दशमिक तीन तीन प्रश्न बोलबो ना को रूपकथा गल्पबुड़ो कादेर रूपकथा शोनाबेन शोनाबे ना गल्पबुड़ो तार शत्रुदेर अर्थात जारा अलस हये शीते गल्प शुनते आसबे ना तादेर रूपकथा शोनाबे ना एरपर देखे नाओ चारेर दागेर प्रश्ने कि रयेछे नीचेर प्रश्नटिर उत्तर निजेर भाषाय लेखो तीन देखो उत्तरटा लिखे दिएछि एइरकम भावे तोमरा लिखबे किन्तु खूब सुंदर करे हाते लेखाओ लिखबे गल्पबुड़ोर झोलाय कि धरनेर गल्प रयेछे ता कवि ता कविता थेके प्रासंगिक उद्धृति सह आलोचना करो ताहले एई प्रश्नटिर उत्तर लिखबो कि रकम भावे लिखबे शिशु साहित्यिक सुनिर्मल बसुर लेखा गल्पबुड़ो कवितায় বর্ণিত হয়েছে এক গল্পবুড়ো গল্প শোনাবার কাহিনী শীতকালের ভোরে যখন প্রচন্ড কনকনে উত্তরে হাওয়া বইছিল তখন কাঁধে ঝোলা নিয়ে এক গল্পবুড়ো উপস্থিত হয় তার ঝোলাতে ছিল নানা ধরনের গল্প যেমন দত্তী দানব যক্ষীরাজ রাজপুত্র পক্ষীরাজ মন পবনের দাঁড় সার বাঁধানো কড়ির পাহাড় চোখ ধাঁধানো হীরামানিক ঝলমলে সোনার কাঁঠি টলমনে ময়নামতি তেপান্তরের মাড় ইত্যাদি
এই জন্য কবিতায় উদ্ধৃতি দিতে বলেছে, এই জন্য দেখো লিখেছি, এটা ইনভার্টেড কমার মধ্যে দেবে, ইনভার্টেড কমা। কড়ির পাহাড় সার বাঁধা, মানি ঘিরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলমলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা। এই তোমাদের বাংলা শেষ হয়ে গেল, এরপরে আমি তোমাদের চলো ইংরেজি শুরু করছি। দেখে নাও ইংরেজি, ইংরেজি দিয়েছে, ইংরেজি মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেখে নাও, মডেল অ্যাক্টিভিটি টাস্ক ক্লাস ফাইভ ইংলিশ, ফুল মার্কস 15 দেখে নাও, ফুল মার্কস 15 অ্যাক্টিভিটি 1 দেখে নাও, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অ্যাপ্রোপ্রিয়েটলি, সঠিকভাবে ব্ল্যাঙ্কস করতে হবে। এই শূন্যস্থান দেখো, আমি গোলাপি পেন দিয়ে বা লাল পেন দিয়ে লিখে দিয়েছি, এগুলো শূন্যস্থান ছিল। ম্যাসকুলিন জেন্ডার মানে পুংলিঙ্গ, ফেমিনাইন জেন্ডার স্ত্রীলিঙ্গ। ম্যাসকুলিন জেন্ডার অক্স দেওয়া আছে, ফেমিনাইন জেন্ডারে কী হবে, কাউ, অক্স মানে ষাঁড়, কাউ, কাউ মানে গরু, তাহলে অক্স কাউ হবে ফেমিনাইন জেন্ডার। এধারে কুইন দেওয়া আছে ফেমিনাইন জেন্ডারে, ম্যাসকুলিন জেন্ডারে কী হবে, কিং, রানী, রাজা। ম্যান মানে পুরুষ, ও ম্যান মহিলা। অ্যাক্টিভিটি টু চলো, অ্যাক্টিভিটি টু দেখে নিচ্ছি, অ্যাক্টিভিটি টুতে কী রয়েছে দেখে নাও, চেঞ্জ দ্য সিঙ্গুলার নাম্বার টু প্লুরাল নাম্বার অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস, পরিবর্তন করতে হবে, সিঙ্গুলার মানে এক বচন থেকে প্লুরাল নাম্বার বহুবচনে পরিবর্তন করতে হবে। ব্যাবি আছে, শিশু, এই ব্যাবি দেখো এখানে আমি লিখে দিয়েছি সিঙ্গুলার নাম্বার, ডান দিকে লিখেছি প্লুরাল নাম্বার, এই ব্যাবিটাকে তুলেছি এর দাগে, তোমরা এখানে এ দিতে পারো, এ এখানে এ দিয়ে দেবে, এ এটা দিয়ে দেবে, বি এটা দিয়ে দেবে, সি লিখে দেবে, ব্যাবি মানে শিশু, ব্যাবিজ মানে শিশুগুলো, বি এ বি আই এস, ওয়াই উঠে গিয়ে আই এস হয়, দেখো এখানে ওয়াই ছিল, ওয়াই উঠিয়ে আই করেছি, তারপরে ইএস যোগ করেছি। মসকুইটো মশা, মসকুইটোজ, মসকুইটো ও রয়েছে শেষে আমি ইএস লাগিয়ে দিয়েছি, মসকুইটোজ। ডগ কুকুর, কুকুরগুলো, ডগস এস শুধু এস লেগেছে। চলো অ্যাক্টিভিটি থ্রিতে চলে যাচ্ছি, অ্যাক্টিভিটি থ্রিতে কী রয়েছে দেখে নাও, অ্যাক্টিভিটি থ্রি রয়েছে আইডেন্টিফাই, চিহ্নিত করো দ্য সাবজেক্ট অ্যান্ড দ্য প্রেডিকেট, উদ্দেশ্য, সাবজেক্ট উদ্দেশ্য অ্যান্ড প্রেডিকেট বিধেয়, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট অফ দ্য ফলোয়িং সেন্টেন্সেস অ্যান্ড রাইট দেম ইন দ্য টেবিল গিভেন বিলো, এবং সেগুলোকে চিহ্নিত করে কী করতে হবে, নিচে লিখতে হবে, টেবিল দেওয়া রয়েছে, দেখো দেখে নাও, সাবজেক্ট এধারে লিখেছে, প্রেডিকেট এধারে, এদের উদ্দেশ্য এধারে বিধেয়। তার প্রথমে রয়েছে একের দাগে, হার হেয়ার ওয়াজ গ্রে, তার চুলটি ছিল গ্রে মানে ধূসর, তাহলে এটা সাবজেক্ট কী হবে দেখো, একে লিখেছে হার হেয়ার, তার চুল ছিল সাবজেক্ট বা উদ্দেশ্য, প্রেডিকেট হবে ওয়াচ গ্রে, ছিল ধূসর। এরপরে দুয়ে দেখে নাও, সি ওয়েন্ট নিয়ার দ্য টিচার অ্যান্ড টাচড হিজ ফিট, সি ওয়েন্ট সে গিয়েছিল নিয়ার দ্য টিচার, শিক্ষকের কাছে গিয়েছিল বা গেল, অ্যান্ড টাচড হিজ ফিট এবং তার পা স্পর্শ করলো, ছুঁলো মানে প্রণাম করার জন্য ছুঁলো, আমরা প্রণাম করি না এইটা, তাহলে কী হবে, সাবজেক্ট হবে সি আর প্রেডিকেট হবে ওয়েন্ট নিয়ার দ্য টিচার অ্যান্ড টাচড হিজ ফিট। এরপর তিনে দেখে নাও, দিস কয়েন ইজ ওর্থ মাচ মোর দ্যান দোজ থাউজেন্ডস, এই হাজার হাজারের থেকে এই কয়েনটা হচ্ছে মূল্যবান, বেশি মূল্যবান, তাহলে এটা কী হবে, সাবজেক্ট কী হবে দেখে নাও, দিস কয়েনটা হবে সাবজেক্ট, প্রেডিকেট হবে ইজ ওর্থ মাচ মোর দ্যান দোজ থাউজেন্ডস, দেখতে আচ্ছা এইটা দেখে নাও, তাহলে সাবজেক্ট প্রেডিকেট আবার দেখিয়ে দিচ্ছি, হার হেয়ার সাবজেক্ট, ওয়াচ গ্রে প্রেডিকেট, সি সাবজেক্ট, ওয়েন্ট নিয়ার দ্য টাস্ট অ্যান্ড ওয়েন্ট নিয়ার দ্য টিচার অ্যান্ড টাস্ট হিজ ফিট প্রেডিকেট, দিস কয়েন সাবজেক্ট ইজ ওর্থ মাচ মোর দ্যান দোজ থাউজেন্ডস প্রেডিকেট। এরপর দেখে নাও, একটা প্যারাগ্রাফ দিয়েছে, এবার আমরা একটা প্যারাগ্রাফ লিখব দেখে নাও, সাপোজ ইউ হ্যাভ সিন এ ম্যাজিক শো, সাপোজ তুমি একটি ম্যাজিক শো দেখে আছো, হ্যাভ সিন এ ম্যাজিক শো, রাইট থ্রি সেন্টেন্স অ্যাবাউট দি শো, এই শো সম্পর্কে তিনটি বাক্য লিখতে হবে, দেখালো আমি লিখে দিয়েছি, এটা ছ নাম্বার রয়েছে, তোমরা একটু বড় করেই লিখলে ভালো হবে, তিন নাম্বারে কিছু লেখা যায় না, এই জন্য বড় করে একটু লিখে দিয়েছি, মনে করলে তোমরা তিনটা বাক্য লিখতে পারো, লাস্ট সানডে আই হ্যাড টু অপরচুনিটি টু ভিজিট এ ম্যাজিক শো, গত রবিবার আমি একটা সুযোগ, অপরচুনিটি মিন সুযোগ, আমার একটা সুযোগ এসেছিলো একটি ম্যাজিক শো দেখার, দ্য ম্যাজিশিয়ান ওয়াজ ভেরি গুড, যিনি ম্যাজিক দেখাবেন তিনি ছিলেন, যিনি জাদু আর কি, জাদু দেখাবেন তিনি হচ্ছেন খুবই ভালো, হি স্টার্টেড উইথ সিম্পল ট্রিক্স, তিনি সাধারণ ট্রিক্স দিয়ে শুরু করলেন জাদু, লাইক পুলিং দ্য র্যাবিট আউট অফ দ্য হ্যাট, তার টুপি থেকে র্যাবিট মানে খরগোশকে বের করলেন, অ্যান্ড প্রডিউস ফ্লাওয়ার্স আউট অফ থিন এয়ার্স, এবং তিনি
বাতাসের মধ্যে কি করলেন, প্রডিউস করলেন, স্থাপন করলেন ফ্লাওয়ার্স, ফুল। হিজ হ্যান্ডস মুভড সো ফাস্ট দ্যাট উই কুড নট ফলো দেম, তার হাত এত দ্রুত চলছিল যে আমরা তার হাত ফলো করতে পারছিলাম না, অনুসরণ করতে পারছিলাম না, এত তাড়াতাড়ি এধার উধার নিয়ে যাচ্ছিল। আই এনজয়েড ভেরি মাচ, আমি খুবই এটা আনন্দের সঙ্গে গ্রহণ করেছিলাম। চলো এবারে আমরা নেক্সট আমরা চলে যাচ্ছি পরিবেশ নিয়ে, পঞ্চম শ্রেণীর পরিবেশ দেখে নাও। মডেল অ্যাক্টিভিটিটাস পঞ্চম শ্রেণী, আমাদের পরিবেশ, পূর্ণমান ১৫। একের দাগে রয়েছে ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে গুণ চিহ্ন দাও, এক গুণিতক তিন, তিনটি প্রশ্ন রয়েছে। এরপরে দেখে নাও, দুয়ের দাগে রয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো, এক গুণিতক তিন, তিনটি মিলাতে হবে, তিন নম্বর রয়েছে। তারপরে দেখে নাও, তিন নম্বরে রয়েছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, দুই গুণিতক তিন, তিনটি প্রশ্ন রয়েছে, দু নম্বর করে, মোট ৬ নম্বর। চারের দাগে দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও, তিন গুণিতক এক, একটি প্রশ্ন রয়েছে, তিন নম্বর। চলো আমরা উত্তরটা দেখে নিই, দেখে নাও কীরকম করেছি। এইরকমভাবে লিখবে আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী, একে ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে গুণ চিহ্ন দাও, এক গুণিতক তিন, তিন নম্বর। আমি প্রশ্ন লিখেই দিয়েছি তোমাদের। এরপরে দেখে নাও কী রয়েছে, ১.১ ত্বকে রোদ লাগলে ভিটামিন সি তৈরি হয়, গুণ চিহ্ন দিয়েছি, কারণ ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়, সি নয়। ১.২ নার্ভ পেশি শিরা ও ধমনীকে রক্ষা করে চামড়া, হ্যাঁ আমাদের চামড়ার নিচে রয়েছে পেশি, শিরা ও ধমনী, তাই চামড়া আমাদের রক্ষা করে, ঠিক চিহ্ন দিয়ে দিয়েছি। এরপরে ১.৩ দেখে নাও, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে ৩০০টি হাড় থাকে, না গুণ চিহ্ন দিয়েছি, কারণ একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে ২০৬টি হাড় থাকে, আর এই ৩০০টি হাড় থাকে একজন শিশুর শরীরে, যখন জন্ম হয় প্রায় ৩০০টি, এটা পূর্ণবয়স্ক মানুষের নয়। এরপরে দেখে নাও, দুয়ের দাগের প্রশ্ন কী রয়েছে, দুই হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো, এক গুণিতক তিন সমান, তিন নম্বর রয়েছে। দেখে নাও, বাম স্তম্ভে রয়েছে এবং ডান স্তম্ভে, বাম স্তম্ভে রয়েছে দেখো ২.১ মেলানিন, ২.২ রয়েছে হিউমেরাস, ২.৩ রয়েছে ফিমার, আর ডান স্তম্ভে রয়েছে কয়ে রয়েছে হাতের হাড়, ক্ষয় রয়েছে লিগামেন্ট, গয়ে রয়েছে ত্বক, ঘয়ে রয়েছে পায়ের হাড়। তাহলে আমরা মেলাবো, দেখো মেলানিনের সঙ্গে মিলবে ত্বক, কারণ আমাদের ত্বক, মেলানিন যত তৈরি হবে ত্বক তত কালো হয়, আর মেলানিন কম হলে ফর্সা হয়। আর দেখে নাও, হিউমেরাস হাতের হাড়কে বলে হিউমেরাস, ফিমার পায়ের হাড়কে বলে, আর লিগামেন্ট এটা তো জানো, লিগামেন্ট এটা কোনো লাগবে না, এটা ফাঁকা থাকবে। এরপরে দেখে নাও, তিনে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, দুই গুণিতক তিন সমান ৬ নম্বর। ৩.১ কি রয়েছে, মানুষের শরীরে কনুই থেকে কবজি পর্যন্ত যে দুটো হাড় থাকে তাদের নাম লেখো, উত্তর লিখেছে দেখো, মানুষের শরীরে কনুই থেকে কবজি পর্যন্ত যে দুটো হাড় থাকে তাদের নাম হলো রেডিয়াস ও আলনা। এরপর দেখে নাও, ৩.২ প্রশ্ন, পেশি যেসব কাজে আমাদের সাহায্য করে তার মধ্যে যে কোনো দুটো কাজের উল্লেখ করো। তাহলে দেখে নাও, পেশি যেসব কাজে আমাদের সাহায্য করে তাদের মধ্যে দুটি কাজ হলো, একে হচ্ছে পেশি হাড়ের সঙ্গে যুক্ত থেকে হাড়কে কাজ করতে সাহায্য করে, আর দুই হচ্ছে লিখতে গেলে পেশি সাহায্য করে। এছাড়াও আমরা লিখতে পারি আমাদের চোখের পেশি যে রয়েছে আমাদের চোখে দেখতে সাহায্য করে, চোখের পেশি, তাহলে এগুলো পেশি রয়েছে। এরপর দেখে নাও, ৩.৩ প্রশ্ন, আমাদের শরীরে রক্ত যাওয়ার প্রয়োজনীয়তা কী, এই প্রশ্নটা কীরকম লিখেছি দেখে নাও। দেখে নাও, আমাদের শরীরে রক্ত যাওয়ার প্রয়োজনীয়তাগুলি হলো নিম্নরূপ বলে ড্যাশ দিবে, দিয়ে একে লিখবে, সারা শরীরে অক্সিজেন যার সংকেত হচ্ছে O2, ব্র্যাকেটে দিয়ে দেবে, ও প্রয়োজনীয় পুষ্টি পদার্থ পৌঁছে দেয় রক্ত। দুয়ে লিখবে, কলাকোষ থেকে কার্বন ডাইঅক্সাইড ও দূষিত পদার্থ রক্তের মাধ্যমে অপসারিত হয়ে নির্দিষ্ট অঙ্গে পৌঁছে যায়। তিনে লিখবে, শরীরে কোনো স্থানে জীবাণু ধ্বংস করার জন্য সেই স্থানে রক্ত পৌঁছে যায়। এরপরের প্রশ্ন চলো দেখে নিচ্ছি, ৪ প্রশ্ন দেখে নাও, দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও, তিন গুণিতক এক, একটি প্রশ্ন রয়েছে, তিন নম্বর। দেখো, হাড়ের জোর না থাকলে আমাদের কী কী অসুবিধা হতো লেখো, তা লিখবে, দেখে নাও লিখে দিয়েছি, কী লিখেছি, মানুষের দেহের হাড় হলো অস্থি আর হাড়ের জোর হলো অস্থি সন্ধি, প্রতিটি হাড়ের একটি বা দুটি করে জোর আছে, এই জোরগুলি না থাকলে
আমাদের হাড় ঠিকমতো কাজ করতে পারত না, আমরা কোনো জিনিস ধরতে পারতাম না, আমরা ঝুঁকে কোনো কাজ করতে পারতাম না। হাড়ের জোর না থাকলে আমরা কলম ধরে লেখা বা কোদাল ধরে কোনো কাজ করতে পারতাম না, আমরা বসতেও উঠতে পারতাম না। অর্থাৎ জোর না থাকলে আমরা কোনো কিছুই করতে পারতাম না, একবারে জড় পদার্থের মতো হয়ে থাকতাম। এটাই হচ্ছে প্রশ্নের উত্তর। দেখে নাও, এটা হয়ে গেল তোমাদের পরিবেশ বিজ্ঞানের হয়ে গেল। এরপরে আমি যাব গণিত নিয়ে। চলো আমরা গণিতের প্রশ্ন দেখে নিই কি রয়েছে। দেখে নাও মডেল অ্যাক্টিভিটিটা, পঞ্চম শ্রেণী গণিত পূর্ণমান 15, কী কী প্রশ্ন রয়েছে, নিচের প্রশ্নগুলো উত্তর লেখো। এক গুণিতক 3, তিনটি প্রশ্ন রয়েছে এক করে। এরপর দেখে নাও দুয়ের দাগে, দুয়ের দাগের প্রশ্ন রয়েছে সত্য মিথ্যা লেখো, এক গুণিতক 3, তিনটি রয়েছে। এরপর দেখে নাও স্তম্ভ মেলাও যে কোনো তিনটি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে, তাহলে তিনটি রয়েছে, 3 নাম্বার। এরপরের প্রশ্ন দেখে নাও, চারের একটা গণিত দিয়েছে আর চারের ক খ করে দুটো রয়েছে, 3 গুণিতক 2, দুটো প্রশ্ন 3 নাম্বার করে দুটো প্রশ্ন রয়েছে, মোট 6 নাম্বার। চলো আমরা প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করছি। দেখে নাও প্রশ্ন একে বলেছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়ে 318 সংখ্যাটিতে এ বলেছে এককের ঘরের অঙ্কটি দশকের ঘরের অঙ্কের 3 গুণ। দেখে নাও কত রয়েছে, দেখে বলছে 318 সংখ্যাটি বলছে। প্রশ্নটা দেখে নাও, এককের বলছে এককের ঘরের অঙ্কটি দশকের ঘরের অঙ্কের 3 গুণ, এটা ভুল হবে, কারণ এককের ঘরে কত রয়েছে, এককের ঘরের অঙ্কটি মানে 8, দশকের ঘরের অঙ্ক 3 গুণ, দশকের ঘরে রয়েছে 1, তাহলে 1কে 3 দিয়ে গুণ করলে 3 একে 3 হতো, তাহলে 8 রয়েছে, ভুল। শতকের ঘরের অঙ্কটি দশকের ঘরের অঙ্কের 3 বেশি, শতকের ঘরে রয়েছে 8, তাহলে শতকের ঘরে যদি 8 থাকে তাহলে কি বলছে, দশকের ঘরের অঙ্কের 3 বেশি, দশকের ঘরে রয়েছে 1, তাহলে 8 বেশি 3 বেশি নয়, 2 বেশি হবে, 3 থেকে আমরা যদি 3 থেকে 1 বাদ দেই সমান কত হবে, 2 হবে, তাহলে 3 বেশি বলেছে। শেষেরটা দেখে নাও, শেষেরটা ডিটটা উত্তর ঠিক হবে, এককের ঘরের অঙ্কটি শতকের ঘরের অঙ্কের থেকে 5 বেশি। এককের ঘরে কত রয়েছে বলছে, এককের ঘরের অঙ্কটি, এককের ঘরের অঙ্কটি রয়েছে 8, শতকের ঘরের অঙ্ক রয়েছে 3, 5 বেশি, তাহলে 8 থেকে আমরা দেখো 8 থেকে আমরা 5 বাদ দেব, বাদ দিলে 3 হবে, ভুল বললাম, 8, এককের ঘরের অঙ্কটি 8 আর শতকের ঘরের অঙ্কটি 3, তাহলে বাদ দিলে কত হবে, 5, দেখো 5 বেশি, তাহলে এই জন্য ডিটটা ঠিক। এরপরে দেখে নাও ক্ষয়ের দাগে 5203 সংখ্যাটিতে শূন্যের স্থানীয় মান কত, 0 হবে, 3-এর স্থানীয় মান 3, 0-এর স্থানীয় মান 0, 2-এর স্থানীয় মান হতো 2, দুটো 0 মানে 200, আর 5-এর স্থানীয় মান হতো 5, 3টে 0 মানে 5000, তাহলে 0-এর স্থানীয় মান 0 হবে, কয়েকটা ঠিক হবে, এটা ঠিক হবে। এরপরে দেখো গড়টা কী বলেছে, 1 2 3 1 3 2 সংখ্যাটিতে কার দিয়ে প্রকাশ করলে পাবো, একটি এক, দেখো 132, দেখে নাও করে দেখাচ্ছি, 132, তাহলে আমরা কার দিয়ে করলে 100কে কীরকম পাবো, ধরে নাও আমি 100 কার্ড বানাচ্ছি এরকম করে, 100 কার্ড কী করবো, এইরকম ধরো একটা বানাবো, 30 রয়েছে, তাহলে 30 কার্ড ধরো এইরকম করে আমি কী করবো, 30 কার্ড বানাবো গোল করে, ধরো গোল করে, তাহলে 30 কার্ড মানে কি 10 আর একটা 10 আর একটা 10, তাহলে 30 হলো, আর 2 বানাবো কীরকম করে, ধরো এরকম করে 1 আর 1 1 আর 1, তাহলে দেখেছো 100, এই তাহলে 100 কার্ড এখানে কী বলেছে, একটি 100 কার্ড, দেখো একটি 100 কার্ড, আর 3টি 10 কার্ড, এ দেখে নাও 3টি 10 কার্ড আর 2টি 1 কার্ড, তাহলে আমাদের ডিটটা ঠিক হবে। এরপরে চলো আমরা সত্য মিথ্যা দেখে নিই, সত্য অথবা মিথ্যা লেখো। কয়ে 399 সংখ্যাটির 1 বেশি, সংখ্যাটি 4 অঙ্কের অঙ্ক বিশিষ্ট, না ভুল, দেখে নাও 399 সঙ্গে 1 বেশি, 1 বেশি মানে 1 যোগ করে দাও কত হবে, 400 হয়ে যাবে, 400 ক অঙ্কের সংখ্যা, 1 2 3 4 অঙ্কের সংখ্যা, বলেছে 4 অঙ্ক বিশিষ্ট, 3 অঙ্ক এটা, 1 2 3 4 অঙ্ক হয়নি, 3 অঙ্ক হয়েছে, তাহলে মিথ্যা। 4 অঙ্ক বলতে দেখো 2 0 এটা 2 অঙ্ক, 1 2 এটা 2 বসি, 1 2 3 3 অঙ্ক, আর একটা ধরো 0 বসিছে, আমরা সংখ্যা গুনবো, তাহলে এটা হচ্ছে 4 অঙ্ক বিশিষ্ট নয়,
तीन अंक विशिष्ट एज मिथ्या सत्ताईस संख्याटी के पाँच दिए भाग कर ले भागशेषटी भाजक है दुई कम यहां मिथ्या देखे नाओ पाँच के सत्ताईस के पाँच दिए भाग कर देखो सत्ताईस के पाँच दिए भाग कर पाँच पाँचे पचिस वियोग गले कथा वियोग गले दुई तार कि भाजक थेके दुई कम भागशेषटी भागशेषटी कत दुई और पाँच भाजक पाँच तरह जी दुई वियोग करी कत तीन तेल तीन कम है दुई कम ना ये मिथ्या दुईर गुणितक सर्वदा तीन द्वारा विभाज्य एटाओ मिथ्या देखे नाओ दुईर गुणितक माने दुईर नाम तो रखी दुए के दुई दो दुगुणे चार दो तीन छय दो तीन छय दो चारे आठ दो पाँचे दस दो छ बारो दो साते चौदह तेल एगुलो कि सब समय तीन द्वारा विभाज्य ना तीन द्वारा विभाज्य मीन्स विभाज्य माने कि भाग जाए देखो एके तीन दिए भाग जाए ना एके तीन दिए भाग जाए ना एके तीन दिए भाग जाए ए तीन दिए भाग जाए ना ए तीन दिए भाग जाए ना और ए तीन दिए भाग जाए तीन चारे बारो चौदह तीन दिए तेल एट मिथ्या तई मिथ्या लिखे दिए एरपर देखे नाओ एरपर बोल तीन स्तम्भ मेलाओ जेको तीन टी क ख ग घ चार्ट रही है हमें चार्टाई कर दिए तुम्हारा जो तीनटा कर तुम्हारा जो तीन परपर तीन करते पर शेषे तीन करते पर जेको तीन देखो क स्तम्भे कि रही है एक छवि रही है एर कटा तल क्षय रही है एक शंकु हमें एक भिडियो दिए तुम्हारा से भिडियो देखे ने यहाँ हे जाके बला आयतघन समकोणी चौपल और ये कहे शंकु यहाँ हे वृत्त ये हे बेलन चोंग ये बेलन चोंग बला है देखे ना एर तल बोले ये बोले देख यटार संगे ये छटी समतल ये छटी तल रही है ये ए नीचे एक जमन एक ईट धरे नाओ ऊपर नीच दुधारे दुटो मैं ए रकम कर आठटी एखे छटी तल रही है ये छटी समतल है समकोणी चौपल आयतघनर एरपर देखे नाओ यहाँ बोलछे एक समतल और एक वक्रतल समतलटा हे अंशटी समतल और ये धारटी हे वक्रतल जेमन आमरा जदि ओई राजमिस्त्री ओलन देखी तेल ये करते पर कलार जो मोचा मोचा के केटे दिली ऊपर दिकटा यहाँ हे एक समतल और एक वक्रतल ये बेपारे एक जामितिक धारणा एक भिडियो दिए तुम्हारा से जामितिक धारणा भिडियो देखे ने तुम्हारा प्रचुर काजे लागे प्रचुर काजे लागे भिडियो धारणा पे जा तुम्हारा स्टूडेंट ट्यूटोरियल एरपर देखे नाओ এটা বল একটি বক্রতল বক্রতল কাকে বলে যে তল কেবলমাত্র বেঁকে বেঁকে যাচ্ছে এই বক্রতল আর এটি হচ্ছে দুটি সমতল উপরেরটি আর নিচে আর এই সাইডেরটা হচ্ছে বক্রতল তাহলে এইটা সমতল এই সাইডেরটা বক্রতল যেমন হচ্ছে একটা ড্রাম ওই জ্যামিতিক ধারণাতে তোমরা পেয়ে যাবে এরপর চলো পরের গণিতটা আর দুটো রয়েছে দেখে নিচ্ছি এটা রয়েছে দেখো ছয়ের গুণনীয়কগুলি হলো এই ঘরে বসাবো চারের গুণনীয়কগুলি হলো দেখো চার ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলি চিত্রে দুই নম্বর বৃত্তের মধ্যে চিত্রে দুটি বৃত্তের মধ্যে ছয় ও চারের গুণনীয়কগুলি বসাও এবং দুটি বৃত্তের সাধারণ জায়গাটিতে সাধারণ বলতে এই জায়গাটা এই বৃত্তেরও রয়েছে এই বৃত্তের রয়েছে সাধারণ জায়গা এটা ছয় ও চারের সাধারণ গুণনীয়কগুলি বসাবো কীরকম গুণনীয়ক বের করতে হয় দেখে নাও ছয়ের গুণনীয়ক বের করছি দেখে নাও ছয় সমান আমরা লিখব এক গুণিতক ছয় এককে ছয় দিয়ে গুণ করলে একের পর কত হয় দুই দুই গুণিতক তিন এরপরে তিন যদি ধরি তিন দুগুণে ছয় আছে এই রকম করে আমরা এই রকম বসিয়ে নেব তাহলে কত হলো ছয়ের গুণনীয়ক হলো এক এরপরে দেখো দুই এরপরে হলো তিন এরপরে হলো ছয় ঠিক একই রকমভাবে আমরা চারের গুণনীয়ক বের করবো দেখে নাও চারের গুণনীয়ক চার সমান এক গুণিতক চার একের পরে কত হয় দুই দুই গুণিতক দুই চার তাহলে এরকম তীরচিহ্ন দেবো এইরকম তাহলে কী হবে চারের গুণনীয়ক বেরোবে এক একের পরে দুই দুইয়ের পরে চার দেখে নাও এর মধ্যে কি রয়েছে বলছে সাধারণ গুণনীয়কগুলিকে আমরা এই ঘরের মধ্যে বসবো চারের সাধারণ গুণনীয়কগুলি হলো দেখে নাও এক এর মধ্যে রয়েছে এক এর মধ্যেও রয়েছে তাহলে তোমরা এরকম করবে দুই এর মধ্যেও রয়েছে দুই এর মধ্যে রয়েছে তাহলে আমরা এমনভাবে লিখবো যেন হয় দেখে নাও এক আমি এখানে লিখছি এক দুই এক দুই তাহলে এখানে লিখছি এক আর এখানে লিখছি দুই এরপর দেখো তিন চার তিন আর ছয় লিখবো তাহলে এখানে করে দিলাম তিন এখানে লিখলাম ছয় আর এ দেখো এক দুই হয়েছে এক দুই দেখে নাও এক দুই আর চার আমি এই বাইরে লিখে দিলাম চার তাহলে এই বৃত্তের মধ্যে চারের গুণনীয়ক কী দেখো এই বৃত্তটা চারের তাহলে এক দুই চার দেখো এক দুই চার এখানে লিখেছি আর ছয়ের হচ্ছে এই গুণনীয়ক তাহলে কী কী এক এক দুই তিন ছয় দেখো এক দুই তিন ছয় তাহলে সাধারণ গুণনীয়ক এক দুই বুঝতে পেরেছ আশা করি এরপরে চলো নেক্সট ভিডিও আমরা দেখেন নেক্সট অঙ্ক ক্ষয়ে একজন কৃষক
তার মোট জমি 2.5 অংশে ধান এবং 7.15 অংশে পাট চাষ লাগিয়েছেন, পাট লাগিয়েছেন। ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ ব্যবহার করেছেন? তাহলে আমরা কি করব? তাহলে ধানের জন্য ধান চাষ করেছেন, ধান লাগিয়েছেন 2.5 অংশ, আর পাট আমরা এরকম ডট ডট দিয়ে দিলে ওইটাকে বোঝায় 7.15 অংশ। মোট ধান ও পাটের জন্য মোট ধান ও পাটের জন্য ব্যবহার করেছেন 2.5 + 7.15। আমরা 2.5 + 7.15 যদি যোগ করি, আমরা এটা ভগ্নাংশে যোগ বিয়োগ করবো, পাঁচ আর পনেরোকে লসাগু করবো। দেখো পাঁচে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, গুণ করে দেবো পাঁচ গুণিতক এক বাদ দিয়ে, পাঁচ তিনে পনেরো, এক গুণ করলে যে কোনো সংখ্যার সঙ্গে সেটাই হয়। তাহলে এই পনেরোকে নিচে বসিয়ে দিলাম, এই পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করবো, পনেরোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ তিনে পনেরো হলো, এই তিনের সঙ্গে উপরের গুণ, দুই গুণিতক তিন। এরপর দেখে নাও, যোগ করলাম, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলাম, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলাম, পনেরো একে পনেরো, এক হলো, একের সঙ্গে সাতের গুণ, সাত গুণিতক এক সমান, তিন দুগুণে ছয় গুণ করলাম, তিন দুগুণে ছয় যুক্ত সাত একে সাত, নিচে বসালাম পনেরো, সমান কত? সাত ছ তেরো, তেরোর নিচে পনেরো, এত অংশ। তাহলে আমরা অঙ্কটির দাগ নম্বর দেবো কত? এটা দাগ নম্বর দেবো ছয়। তাহলে শেষে কী লিখব? ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ ব্যবহার করেছেন? অতএব চিহ্ন দেবো এইরকম, এই চিহ্ন ওই ধারণার ভিডিওতে দেওয়া আছে, জ্যামিতিক ধারণার ভিডিওতে দেওয়া আছে সমস্ত রকমের চিহ্ন। তাহলে লিখব, অতএব ধান ও পাটের জন্য তিনি মোট তেরোর পনেরো অংশ ব্যবহার করেছেন। ব্যাস, এই হয়ে গেল, তোমাদের গণিতেরও হয়ে গেল। এরপর চলো আমরা স্বাস্থ্য শারীরিক শিক্ষা মডেলটা নিয়ে আলোচনা করব। দেখে নাও, মডেল অ্যাক্টিভিটিটা আসছে জানুয়ারি 2022, স্বাস্থ্য শারীরিক শিক্ষা পঞ্চম শ্রেণী, পূর্ণমান পনেরো। দেখে নাও, একে শব্দ ঝুড়ি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। শব্দ ঝুড়ি রয়েছে নিচে, দেখে নাও, এখানে শব্দ ঝুড়ি, ভাত কৃষকেরা চোখে, বর্ষার বীজ ছড়ানোর গর্ভে, খাওয়া রোদে ক্ষেত, এরকম করে এই একটা করে শব্দ নিয়ে ওখানে বসাতে হবে। আমি বসিয়ে দিয়েছি, দেখো লাল পেন দিয়ে আমি বসিয়ে দিয়েছি, তোমরা শুধু এরকম করে লিখে জমা করে দেবে। দেখে নাও, একে শব্দ ঝুড়ি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। কয় রয়েছে? ড্যাশ বাঙালির প্রিয় চাল থেকে হয় ভাত, ভাত বাঙালির প্রিয় চাল থেকে হয় ভাত, ড্যাশ, এই কি ড্যাশে লিখবে? কৃষকেরা চাষ করে, খাটে জানি দিন রাত। ক্ষয়ে লিখবে? শুকনো যে আছে মাঠ, চাষিরা তা তো নেমে পড়ে, লাঙ্গলের ব্যবহারে মাটি উর্বর করে। এরপরে গ, সারাদিন কত কাজ নেই তার চোখে ঘুম, এই বুঝি শুরু হয় বর্ষার মরশুম। তাহলে এই শূন্যস্থানে যেগুলো আমি গোলাপি পেন দিয়ে লিখেছি বা লাল পেন দিয়ে, তোমরা কিন্তু এই লাল পেন বা গোলাপি পেন ব্যবহার করবে না, তোমরা কিন্তু ব্লু অথবা কালো পেন, নীল বা কালো পেন দিয়ে লিখবে। এরপরে চলো ঘয়ে দেখে নিই, ঘয়ে লিখেছি কি দেখো, ওই তো বৃষ্টি নামে, শূন্যস্থানে লিখবে বৃষ্টি, টাপ আর এইরকম করে কিন্তু আন্ডারলাইন করবে, প্রত্যেকটা শূন্যস্থানে এরকম করে আন্ডারলাইন করবে, শূন্যস্থানে যেটা লেখা আছে। ওই তো বৃষ্টি নামে টাপুর টুপুর টুপ, চাষিরা কি তার ঘরে এখনো থাকবে চুপ। ওঁরটা দেখো, বীজ বোনা হলো শুরু, মাঠখানা ঘুরে ঘুরে, বীজ ছড়ানোর কাজ সারা হলো মাঠ জুড়ে। চটটা, বর্ষার বৃষ্টিতে মাটিখানা গেল ভিজে, জমি হলো উর্বরা, চাষি ভাই কি করে কি যে। এরপরে দেখো ছয়,
মাটির গর্ভে হবে ধান রোপণের কাজ, বড় ব্যস্ততা তার নাওয়া খাওয়া নেই আজ। বর্গীয় জ, নাওয়া মানে স্নান করা। বর্গীয় জ, ঝলমলে সোনা রোদে আকাশটা ঝলমল, সোনালি ধানের ক্ষেত আজ বড় চঞ্চল। বর্গীয় জ, চাষিরা এসেছে মাঠে খুশিতে আত্মহারা, আনন্দে মেতে ওঠে এই পাড়া ওই পাড়া। এই পাড়াটা হবে না, এই পাড়াটা ভুলে লেখা হয়ে গেছে, ভুলে লিখে দিয়েছে আর কি। এরপর দেখে নাও, চাষিরা এসেছে মাঠে খুশিতে আত্মহারা, আনন্দে মেটে ওঠে এই পাড়া ওই পাড়া। দেখো এইটা আর ওটা একই রকমের, একই জিনিস। ট, চাষিরা যে কত খুশি, খুশিতে ভরেছে মন, দুমুঠো জুটবে ভাত ভাবছে সারাক্ষণ। এরপরে ঠ, লোকজন ছুটে গেল উঠোনের কোণে, আজ শুরু হলো ওই দেখো ধান ঝাড়াইয়ের কাজ। এরপরে দেখে নাও ড, ধান ঝেড়ে ফেলা হলো রাশি রাশি সোনা ধান, বাইরে রাখলে সব হয়ে যাবে ম্রিয়মান। ঢ, তাই সব ধান আজ মাড়াইতে পেল স্থান, কৃষকের ঘরে আজ ফিরে এলো সম্মান। মূর্ধন্য, এত যে পরিশ্রম ধন্য যে হলো আজ, ঢেকিতেই শুরু আজ ধান ভাঙানোর কাজ। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে নাও। এরপরে থেকে তোমরা গণিত, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের বিষয়ভিত্তিক, যেমন তোমাদের পরিবেশ ও বিজ্ঞান এবং বাংলার, তোমরা শর্ট কোশ্চেন সহ প্রশ্ন উত্তর এবং গণিতের সমস্ত চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু ভিডিও পেয়ে যাবে। এখন করোনা চলছে, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান সতর্কে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। থ্যাংক ইউ ওয়াচিং দ্য ভিডিও, বাই।